আমি আপনাদের এখন যেটা দেখাবো সেটা হচ্ছে রেফ্রিজারেটরের কন্ডেন্সার ফ্লাশিং। তো কন্ডেন্সার কীভাবে ফ্লাশ করবেন, কন্ডেন্সারে যদি ময়লা থাকে, ওয়েল চলে যায়, সেটা কিভাবে আপনি ফ্লাশ করে বের করবেন। তো আমরা যদি এটা ফ্লাশ না করি তাহলে আমাদের রেফ্রিজারেটরের চোকিংজনিত সমস্যা হয়ে যায়, অর্থাৎ ক্যাপিলারি ব্লক হয়ে যায়, এতে করে আমাদের ঠান্ডা আসে না। এই জন্য আমাদের কন্ডেন্সার হোক আর ইভাপোরেটর হোক ফ্লাশ করে নেওয়া প্রয়োজন। তো আমি এখন কন্ডেন্সার ফ্লাশিং দেখাবো। তো কন্ডেন্সার ফ্লাশিংয়ের জন্য আমাদের কি করতে হবে, এই যে হোস পাইপ মিটার নিতে হবে। তো এই যে এটা হোস পাইপের, এই যে মিটারের এই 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 হোস পাইপটা আমি এইখানে লাগাবো, অর্থাৎ দেখেন এখানে যদি আপনি দেখেন এটা হইল ডিসচার্জ লাইনে ছিল, এটা হচ্ছিল ডিসচার্জ লাইনে ছিল, অর্থাৎ এই যে কন্ডেন্সারের শুরু। ডিসচার্জ লাইন মানে কি, কন্ডেন্সারের শুরু। কন্ডেন্সারের শুরুতে আমি একটা কি লাগাবো, নন রিটার্ন ভালভ লাগাবো। আমি নন রিটার্ন ভালভ লাগাই দিছি। আর কন্ডেন্সারের শেষ প্রান্ত হচ্ছে যে এইটা। তাহলে আমি মিটারের এই যে এই হোস পাইপটা এখানে সংযুক্ত দিয়ে দিলাম। এখানে মিটারটা দেখান, হ্যাঁ, এই যে এই হোস পাইপটি এখানে সংযুক্ত করে দিলাম। তারপরে এই হোস পাইপটি আমি কম্প্রেসর দিয়ে, যেহেতু আমি ফ্লাশিং করব, এই কম্প্রেসরে এখানে লাগাই দিলাম। যদিও আমাদের ড্রাই নাইট্রোজেন দিয়ে ফ্লাশ করলে ভালো, তো আমরা এখন কম্প্রেসর দিয়ে ফ্লাশ করব। তো এরপরে দেখেন এটা তাহলে চালু করে দেন কম্প্রেসরটা। এটা আগে চালু হইতে দিবেন, হ্যাঁ, তারপরে চেপে ধরবেন। দেখেন এটা কিন্তু কি চালু হয়েছে। তো আমি এই ধরনের এই যে একটা টিউব নিব, মোটরসাইকেলের বা সাইকেলের যে টিউব আছে, তাহলে ধরে থাকতে আমার সুবিধা হবে, হাত গড়বে না বা কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না, বা অনেকক্ষণ আমি ধরে থাকতে পারবো। তো আমি এটা তাহলে এভাবে ধরলাম। আপনি যতক্ষণ ধরে থাকতে পারবেন ধরে থাকবেন। এটার ময়লা দেখা যাচ্ছে না, হ্যাঁ, ময়লাও নাই, ওয়েলও নাই। তারপর আমাদের 3-4 বার এভাবে ফ্লাশ করে দেখতে হবে যে ময়লা বা ওয়েল আছে নাকি। এখান থেকে ওয়েল ময়লা কোনোটাই বের হচ্ছে না। তারপর এটা কিন্তু কি হয়ে গেছে, আমাদের ফ্লাশিং হয়ে গেছে। এখন আমরা নিশ্চিত হইতে পারলাম যে এটাতে ময়লাও নাই, আবার কি নাই, ওয়েলও নাই। তো তারপরে আমরা কি পর্যায়ক্রমে সমস্ত কিছু সেটিং দিয়ে হিমায়ক চার্জিং করব। এই হইল রেফ্রিজারেটরের কন্ডেন্সার ফ্লাশিং, অর্থাৎ ডিসচার্জ লাইনটা যেখানে ছিল ওইখানে আমি একটা কি লাগাবো, নন রিটার্ন ভালভ লাগাবো। অর্থাৎ কন্ডেন্সারের শুরুতে নন রিটার্ন ভালভ লাগাবো, আর কন্ডেন্সারের শেষ প্রান্ত চেপে ধরে এভাবে ফ্লাশিং করব। এই হইল রেফ্রিজারেটরের কন্ডেন্সার ফ্লাশিং। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন।